আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটি নোকিয়া সে2 সেটটি ডেট অবস্থা আছে। তো হার্ডওয়্যারের ক্ষেত্রে আমি অনেক কিছু চেক করেছি, কোনো সমস্যা দেখতে পারিনি। অতএব সব কিছু ঠিক আছে, তারপরে সেটটি অন হচ্ছে না। তো এবারে আমরা নোকিয়া বেস টুলের মাধ্যমে আমরা ফ্ল্যাশিং করে চেষ্টা করব সেটটিকে অন করার। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই যে বন্ধুরা দেখুন, আমি অন করার চেষ্টা করতেছি কিন্তু অন হচ্ছে না। এবারে আমরা নোকিয়া বেস টুল সেটআপটি ওপেন করলাম। ফ্ল্যাশিংয়ে ক্লিক দেব। এখানে আরএম সিলেক্ট করে নেব, আরএম 702। এখানে ফুল ফ্ল্যাশে ক্লিক দেব। ডেট মোডে ক্লিক দেব এবং ফ্ল্যাশে ক্লিক দেব। এবারে আমরা ইউএসবিটি মোবাইলে কানেক্ট করে দেব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রসেস চালু হয়ে গেল। শেষ পর্যন্ত আমরা দেখতেই থাকবো যে সেটটি অন হয় কিনা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেটি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে টেস্ট মোড, ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেল।
এবারে আমরা ইউএসবিটি খুলে সেটটি অন করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমাদের সেটটি চালু হয়ে গেল ইনশাল্লাহ। বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনাদের কাজ করতে গিয়ে যদি কোনো সমস্যা আসে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ অবশ্যই হেল্প করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।